আমাদের ভিডিওতে স্বাগতম। আজকে আমরা আরেকটা নতুন প্রোডাক্ট দেখব। এটা হচ্ছে আমাদের এনকে ব্র্যান্ডের সিলিং অ্যাডজাস্ট ফ্যান। তো এটা মূলত আমাদের ইউজ হয় ওয়াশরুমে, বিভিন্ন ওয়াশরুম বা বড় যদি কোনো আপনাদের অফিস রুম থাকে বা অডিটোরিয়াম রুম থাকে বা হোটেলের যদি কোনো আপনাদের রুম থাকে, যে রুমটা আপনাদের সাফোকেটেড ওয়াল দিয়ে বাতাস বের করার কোনো স্কোপ নাই, যে আপনার চারদিকেই হচ্ছে আপনাদের ওয়াল, তখন সেক্ষেত্রে আপনারা ফলস সিলিং কেটে অথবা ফল ছাদ কেটে এই ফ্যানটা কিন্তু আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এবং এখানে একটা পাইপ কানেক্ট হয় 4 ইঞ্চি সাইজের, যার মাধ্যমে আপনি দূরে 10 ফিট 20 ফিট 30 ফিট দূরে আপনি বাতাসটা খুব অনায়াসে বের করে দিতে পারবেন। মূলত যে রুমগুলো আপনাদের 2-3 দিক 4 দিক থেকেই মোটামুটি কভার করা থাকে, সেই রুমগুলোর জন্য এটা খুবই ভালো হবে। তো এটা ছিল আমাদের এনকে ব্র্যান্ডের সিলিং অ্যাডজাস্ট ফ্যান। এটার সর্বপ্রথম যে বৈশিষ্ট্য, এটা মোটরটা হবে 100% কপার কয়েল, এবং কপার কয়েল হয় ফ্যানটা অনেক দিন টেকসই হবে, এবং এটার কিন্তু এয়ার ভেলোসিটিটা অনেক বেশি। আর আমরা প্রথমে একটু মেজারমেন্টে যাবো, যেহেতু আমরা 8 ইঞ্চি বলেছি। 8 ইঞ্চি মেজারমেন্ট আমরা একটু বলি। আপনাকে যদি ফল ছাদ বা ফল সিলিং কাটতে হয়, এটা আপনাকে কাটতে হবে 8 ইঞ্চি করে। এটা 200 mm আছে, ঠিক 8 ইঞ্চি থেকে 8 ইঞ্চি যদি আপনি একটু কাটেন 200 mm থেকে বেশি, তাহলে আপনার জিনিসটা খুব সহজে ঢুকে যাবে। দুই দিকে কিন্তু একই মাপ, হ্যাঁ, 200 mm। 8 ইঞ্চি থেকে সামান্য একটু বড় কাটবেন। আর আউটার ডায়ারটা যদি আপনি জিজ্ঞেস করেন কত ইঞ্চি আছে, এটা আছে ঠিক 9.5 ইঞ্চি। হ্যাঁ, তো 9.5 ইঞ্চি আউটার, আর ভিতরেরটা হচ্ছে আপনার 8 ইঞ্চি। তো 8 ইঞ্চি থেকে একটু বড় কাটলে আপনি খুব সহজে নাটগুলো লাগাতে পারবেন। আর পাইপের মেজারমেন্টটা একটু বলে দিচ্ছি, 4 ইঞ্চি ডায়া। এটা আগেও বলেছি, আমি একটু মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি, খেয়াল করতে পারবেন হয়তো ভিডিও থেকে। 4 ইঞ্চি ডায়া। আচ্ছা, এই ছিল আপনার মেজারমেন্টের বিষয়। আর বাতাসের এয়ার ফ্লোটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু সরাসরি আমি আপনাদের হাতে দিতে পারছি না, এই জন্য আমি জাস্ট একটা জরির মাধ্যমে একটু বোঝানোর চেষ্টা করছি শর্টে। এটার এয়ার ফ্লোটা কিন্তু যথেষ্ট ভালো, যেহেতু আমি বললাম লম্বা 20 ফিট 30 ফিট পাইপ হলেও আপনার এটা অনেক দূরে যাবে। আপনারা যদি একটু খেয়াল করেন জরিটা দিয়ে, এটা কিন্তু অনেক ভালো বাতাস, জরিগুলো প্রায় অলমোস্ট উড়িয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এটার এয়ার ফ্লো আপনার ডাক্টিং পাইপ করে যদি দেন, খুব সুন্দর। কোনো জায়গায় কোনো ব্যান্ড থাকলেও বাতাস কিন্তু খুব সহজে ব্যান্ডগুলো পার হয়ে একদম শেষ মাথা পর্যন্ত চলে যাবে। আর মোটরটা কপার কয়েল হয়, এটা অনেক দিন দীর্ঘদিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। আর মোটামুটি বদ্ধ রুমগুলোর ক্ষেত্রে খুবই ভালো সমাধান, সাউন্ডলেস, কোনো শব্দ হবে না। তো আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।